শ্রাবস্তির সোনালি বিকেল। রোদ যেন ধুলোয় মিশে লালচে হয়ে উঠেছে। তরুণ ভিক্ষু রতন বংশ দান সংগ্রহে বেরিয়েছেন। তার চেহারায় আছে শান্তি, কিন্তু চোখের গভীরে অদৃশ্য এক দুর্বলতা। হঠাৎ এক তরুণী গোধূলি আলোর বিপরীতে দাঁড়িয়ে হাসল। চোখে জলতরঙ্গ, মুখে অপূর্ব সৌন্দর্য। রতন বংশের হাঁটা থেমে গেল। তার শ্বাস আটকে গেল, হৃৎপিণ্ড কেঁপে উঠল। আমি কেন এভাবে বিচলিত হচ্ছি? আমি তো সন্ন্যাসী, তবুও কেন মন দাও দাও করে ওঠে? যুবতী এক মুহূর্তের জন্য তাকিয়েছিল। তার চোখে ছিল নিরীহ হাসি, কিন্তু রতন বংশ তা ভুলভাবে বুঝল। তার ভেতর শুরু হলো তীব্র আলোড়ন। তিনি দ্রুত মুখ নিচু করে চলে গেলেন, কিন্তু চোখ বন্ধ করলেই সেই মুখ, সেই চোখ ফিরে ফিরে আসে। রাতে তিনি বিছানায় শুয়ে বিহ্বল, ঘুম নেই, মনের ভেতর কামনার ঝড়। ধীরে ধীরে চোখে পানি এসে গেল। আমি কি ব্যর্থ? আমি কি সত্যিই মুক্তির পথের যোগ্য নই? জেতবানের গভীর রাত, চাঁদের আলোতে ঝিকিমিকি করছে পাতা। রতন বংশ ছুটে গিয়ে বুদ্ধের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার শ্বাস কাঁপছে, গলা আটকে আসছে। ভগবান, আমি দুর্বল, রূপের টানে আমি তলিয়ে যাচ্ছি। আমি লজ্জিত, আমি অসহায়। তার চোখ ভিজে ওঠে, গাল বেয়ে অশ্রু ঝরছে। বুদ্ধ গভীর সহমর্মিতায় তার দিকে তাকিয়ে বললেন, রতন বংশ, শুকনো মাঠে সামান্য আঁচড়েই ধুলো উড়ে, সিক্ত মাঠে কিছুই হয় না। তোমার মন এখন শুকনো। মন যখন দুর্বল, রূপ তখন ঝড় হয়ে আসে। প্রজ্ঞার বৃষ্টি দিয়ে তা সিক্ত করো। রতন বংশ চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস নিলেন। তার অশ্রু ঝরতেই থাকে। পরের দিন বটগাছের নিচে রতন বংশ একা বসে। আকাশ মেঘলা, বাতাস ভারী, মনে যেন বিষণ্ণ আগুন। তিনি মনে মনে বুদ্ধের কথা আবৃত্তি করেন। চুল, লোম, নখ, দাঁত, চর্ম, মাংস, রক্ত, অস্থি। যুবতীর রূপ ধীরে ধীরে ভেঙে পড়ে। দেহের প্রকৃত উপাদানের রূপ ফুটে ওঠে। চুল, লোম, নখ, দাঁত, চর্ম, মাংস, রক্ত, অস্থি। রূপ আসলে এই। এতে আকর্ষণের কি আছে? আমি কেন তবে মোহে বেঁধে আছি? তিনি কেঁদে ফেলেন। এ তো অনিত্য, এতে মোহ ধরে রাখার কি আছে? হঠাৎ আকাশে হালকা বৃষ্টি শুরু হয়। সে বুঝতে পারে এই ফোঁটা শুধু বৃষ্টি নয়, তার ভিতরের বিষাদও ধুয়ে দিচ্ছে। রতন বংশের চোখে দৃঢ়তা জেগে ওঠে। রাতে বুদ্ধ তাকে আগুনের পাশে ডাকলেন। রাতে মঠের উঠানে অগ্নিকুণ্ড জ্বলছে। বুদ্ধ আগুনের সামনে দাঁড়িয়ে আছেন, রতন বংশ তার পাশে। বুদ্ধ আগুনে তাকিয়ে বললেন, যে কামস্পর্শ তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে, তাই আগুনের মতোই। তোমার হাত বাড়ালেই পোড়াবে, হৃদয় বাড়ালেই দগ্ধ করবে। রতন বংশ গভীর শ্বাস নিলেন, চোখে উপলব্ধির আলো। বুদ্ধ বললেন, রূপকে এড়িয়ে যেও না। রূপের প্রকৃতি দেখো, অনিত্য, ক্ষণস্থায়ী, কখনো আপনার নয়। বৃষ্টির শব্দ, আগুন আর বৃষ্টি তার মনে একসাথে কাজ করতে থাকে। রতন বংশের চোখে জল, কিন্তু এ জল আর দুর্বলতার নয়, এ জল জন্মান্তরের। ভোরের আলো পড়ছে নদীর জলে। রতন বংশ ধ্যানমগ্ন। এবার তার মন শান্ত, এক অদ্ভুত প্রশান্তি। তার মুখে হাসি। অনুভূত হচ্ছে কিছু যেন খুলে গেছে। মনে আর টান নেই, মনে আর অস্থিরতা নেই। রূপের মোহ ভেঙে গেছে, রয়েছে শুধু প্রকৃতির সত্য। আমি মুক্ত। বুদ্ধ দূর থেকে তাকিয়ে মৃদু হাসলেন। যে রূপের অনিত্যতা দেখেছে, তার সব বন্ধন আপনাতেই খুলে যায়।